আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি হচ্ছি আমার ছোট ফুফুর শাশুড়ির বাড়িতে গেলাম। এটা হচ্ছে সকালের খাবার। এই যে এখানে হচ্ছে পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে মাছ ভাজা। এটা খেতে খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগে এটা খেতে। এরপর হচ্ছে এখানে নোয়াইল, কাঁচা নোয়াইল, আর এখানে হচ্ছে উস্তা ভাজা চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে আলু নোয়াইল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, যাকে বলে টকি তরকারি আর কি। সো সব কয়টা খাবারই আমার অনেক পছন্দের, বিশেষ করে এটা। আর এইগুলো দিয়েই এই যে তরকারিটা রান্না করা হয়েছে। এটা হচ্ছে মাছ ভাজা, এটা হচ্ছে নোয়াইল, এটা হচ্ছে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, এটা নোয়াইল আর আলু আর মাছ দিয়ে তরকারি একটা। সো সিম্পল খাবার। সকাল তো খাওয়ার আগে একটু সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছিলাম, নিয়ে তারপরে হচ্ছে সুন্দর করে খাওয়া দাওয়া করবো। তো আমরা মেনলি কাঠের উপরে খাই, তো টেবিল আছে, টেবিলে খাওয়া হয় না, কাঠের উপরে একসাথে অনেকজন বসে খাওয়া হয় আর কি। টেবিল একটু ছোটো, তো আমি এক এক করে সব খাবারগুলো আমার প্লেটে নিয়ে নিলাম। এবার আমি সুন্দর করে খেয়ে বলছি কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল সত্যি। তো হচ্ছে এখানে যে আমি খাচ্ছিলাম আর পান্তা ভাত খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো। পান্তা ভাত আমার খুবই পছন্দ করি আর কি। বিশেষ করে গরমের দিনে পান্তা খেতে অনেক ভালো লাগে, কারণ শরীর মন মেজাজ সবই ঠান্ডা থাকে পান্তা খেলে। তো এই তো পাখে একা খাচ্ছে। কাঁচামরিচটা এত পরিমাণে ঝাল ছিল, শুধু দেখছি আর ভাবছি যে খাবো কিনা। এটা ভাবতে ভাবতে আমার ভাত প্রায় শেষ হয়ে যাচ্ছিলো। তো এত কিছু ভাবতে ভাবতে ফাইনালি কাঁচামরিচটা খেয়ে নিলাম। কি ঝাল! খাওয়া দাওয়ার পরে হচ্ছে বাবুদের আনতে যাচ্ছিলাম আমি। রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, বাট আজকে যে দুপুরবেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব ভালো লাগছে। বেশি বৃষ্টি হলে ভিজবো ভাবতেছি আজকে। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো। এমনিতে বোঝা যাচ্ছিল না, এখানে এই যে পানিতে দেখা যাচ্ছে ফুটফুট বৃষ্টি পড়ছে। যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, সেজন্য ভিজতে পারবো, কারণ ও বাড়িতে থেকে আমাকে বৃষ্টিতে ভিজতে দেবে না। আমি এবং আমার মেয়ে সবাই অনেক বেশি বৃষ্টিতে ভিজতে ভালোবাসি, কিন্তু ওর জন্য ও বাড়িতে থাকে ভিজতে দেয় না। দেখেন অনেক বেশি বাতাস হাওয়া দিচ্ছে। আমি এখন যাচ্ছি হচ্ছে ভাবিদের বাড়িতে, ওখানে আমার বাবুকে নিয়ে গেছে ভাবি, যার কারণে বৃষ্টি বেশি হলে যদি বাবু কান্নাকাটি করে, তো ওকে সেজন্য আনতে যাচ্ছি আমি। আজকে এই প্রথম ভয়েস ওভার ছাড়া ভিডিও করছি। ভাবিদের বাড়িতে গরমে থাকতে অনেক বেশি ভালো লাগে, কারণ এই যে এখান থেকে হাওয়া আসে ঘের থেকে, অনেক ভালো লাগে। দেখেন গেটগুলো দেখতে অনেক ভালো লাগছে, আমার কাছে এরকম ভালো লাগে অনেক। কিছুটা সমুদ্রের ফিল দেয়। এই যে ভাবিদের বাড়িতে চলে আসলাম। এই পুকুরটা ভাবিদের অনেক গভীর আর অনেক বড় করে কেটেছে। অনেকদিন পরে এসে আবার এই ডালিম গাছটা ভিডিও করলাম। তো লেবু গাছটারও লেবুগুলো অনেক বড় বড় করছে। এই তো ভাবিদের বারান্দায় যে বসার পরে দেখছি যে ঝিঝিরি বৃষ্টি পড়ছে, অনেক একটু জড়িয়ে পড়ছিল। বাবু দাঁড়িয়ে থাকলে মাথা টাথা ভিজে যাবে, কিন্তু ওরকমভাবে ভেজে যাবে না, কিন্তু হালকা পাতলা ভিজে যাবে, ওতে আরও ক্ষতি হবে, সেজন্য ভেবে আর ভিজলাম না। তো পরে হচ্ছে এই বৃষ্টির পরে আবার বৃষ্টি হয়েছিল, সেই ভিডিওটা আমার আপলোড হয়ে গেছে অলরেডি। সো সেটাই হচ্ছে অনেক বেশি ছিল, মানে সেই ভিডিওটা হচ্ছে ভিজেছিলাম আমরা, অনেক অনেক বেশি বৃষ্টি হয়েছিল, তো যার কারণে ভিজতে পেরেছিলাম। তো এখানে হচ্ছে ভাবিদের কাছ থেকে নোয়াল পাচ্ছিলাম, সব নোয়ালগুলো পেরে নিয়ে আসলাম মাখা করার জন্য। সেই ভিডিওটাও আপলোড করবো, নোয়াল মাখা। সো দেখতে থাকেন। টক খেতে কার না ভালো লাগে, সো আমারও ভালো লাগে। আর এই নোয়াল মাখা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, যার জন্য ভাবি বললো যে পেরে নিয়ে যাও, ওকে মাখা করে দিয়ে নে। আর আমাদের বাড়িতে অনেক বড় বড় নোয়াল গাছ ছিল, সেটা আমার শ্বশুর কেটে ফেলেছে, কিসের জন্য কাটছে সেটা জানি না। সো এখন বলছে যে কেন কাটলাম, তো আবারও লাগানো হবে। তো নোয়াল গাছে লাগালে বেশি দিন লাগে না ফল ধরতে, যার কারণে হচ্ছে অতটা বেশি প্যারা নেই আর কি, লাগালেই হবে। সো আর এই নোয়াল গাছটা খুব ছোটো, কিন্তু ওই যে নোয়াল ওখানে মাথার কাছে কিছুটা হয়েছে, একদম উপরে নিচে হয়েছিল, সেটা পেরে ভাবে আমাদের দিয়েছিলাম, তাকে রান্না করে খেয়েছিলাম। আর ভাবি এরা রান্না করে খেয়েছিল, আর অন্য কাকে দিয়েছিল। তো উপরে যে কটা ছিল সেটা আমি পেয়ে নিয়ে গেছি। তো খুব কম ছিল না, অনেক বেশি ছিল। এই তো এবার হচ্ছে ভাবিদের বাড়ি থেকে এই যে চলে যাচ্ছি নোয়াল নিয়ে। এই যে অনেকগুলো নোয়াল পেয়েছি, ওখানে মনে হচ্ছিল যে নোয়াল পেট্রোল নিলাম অনেকগুলো নোয়াল। তারপরে হচ্ছে সবাইকে নিয়ে আমি বাড়িতে যাচ্ছি। হচ্ছে আমাদের কলা বাগানে এখানে জামরুল গাছ লাগানো হয়েছে, একটা সাদা লাল সব জামরুলি আছে। সো সেটা একটু দেখছিলাম, ফুল ধরছে অনেক অনেক ফুল। এতে হচ্ছে আগের বছর বেশি একটা হয়েছিল না, কিন্তু এবছর অনেক ফুল ধরছে, একদম থোকা থোকা ভরা একদম গাছটা পুরো। তো সেটাই আপনাদেরকে দেখিয়েছিলাম যে একদম ভরা ফুলে। তো সব ফলগুলো ধরলে অনেক ফল হবে। আর আমার বাবার বাড়িতে একটা জামরুল গাছ আছে অনেক বড়, তাতে তো একদম পাতার চেয়ে বেশি ফল হয়, লাল ফল, দেখতেও অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মিষ্টি সেই ফলটা। কিছু কিছু ফল আছে যে ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, দেখেন জামরুলের ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল। যদিও সব ফুলের ইয়াগুলো ঝরে গেছে, বাট এই ফুলটা ছিল, তাই একটু ভিডিও নিলাম। আমার কাছে অনেক ভালো লাগছিল মানে এত জামরুল ফুল হয়েছে দেখে। আর এখানে বেল গাছও লাগানো হয়েছে বেশ কয়টা, তো এতে অনেক বেল হবে আর কি। দুই একটা বেল হয়েছিল, বাট এরপরে হয়তো অনেক বেশি করে বেল হবে। ওই পাশে লেবু গাছে অনেক অনেক লেবু হয়, তো ছোটো ছোটো, যার কারণে বোঝা যাচ্ছিল না, সেজন্য আর ভিডিও ক্লিপটা নিলাম না। আর এখানে দেখেন আমরা দেখছিলাম যে বেল গাছে একটা পাখির বাসা, খুবই ভালো লাগছিল। তো আমি জাস্ট একটু ভিডিও করেছি দূর থেকে, কারণ যদি কাছে যায় পাখি থাকলে পাখি উড়ে যেতে পারে, বা বাচ্চা থাকলে বাচ্চাকে রেখে উড়ে যেতে পারে, এই জন্য আর আমি যাইনি। আর এখানে ছোট্ট ছোট্ট বনের ভিতরে সাদা সাদা ফুল হয়েছিল, দেখতে সুন্দরই লাগছিল বৃষ্টির পরে, হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তারপরে আর এই যে নয়েলগুলো আমি নিয়ে এসে ধুয়ে নিয়ে আসলাম। তো নয়েলগুলো দেখতে মানে অনেক বড় বড় ছিল, নয়েলগুলো ছোটোটাও ছিল কিন্তু অনেক বড়টা বেশ কয়েকটা ছিল। আর খেতে তেমন একটা টক না, একটু মিষ্টি মিষ্টি। ওরা বলছিল যে মাখা করার জন্য, কিন্তু হচ্ছে বিকেলবেলা বাবু কান্নাকাটি করছিল, যার কারণে আমি আর মাখলাম না। বললাম যে লবণ মরিচ দিয়ে খাই কিছুটা, তারপরে হচ্ছে মেখে খাওয়া যাবে বলে ওকে। রাতের এই যে রাজহাঁস রান্না করছিলাম, ভাবিদের বাড়ি থেকে এই রাজহাঁসটা দিয়ে গেছিলো। তো 2 কেজি 400 মতন হয়েছিল। সো এই এটা হাঁসের গোষ্ঠটা এত বেশি ঝাল দিয়ে ফেলছিলাম, একদম ঝালে ভরা। সমস্যা নেই, আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি ঝাল খায়। তো
আমার কি জন্য একটু টাফ হয়ে গেছে খাওয়া, আর সবাই মজা করে খেয়েছিল। আমার শ্বশুর অনেক বেশি ঝাল খায়, সে বলছিল যে এত ঝাল কেন দিয়েছো। আমি মানে খেতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো। তারপরে আমি কিছু বলেছিলাম না, বসেছিলাম, তো বলছিল যে থাক সমস্যা নেই, বাট একটু এরপরে রান্না করলে ঝালটা কমিয়ে দিবা। আর ছোটো মার রান্না ভালো, বাট সবাই বলছিল আমাকে রান্না করার জন্য, এই জন্য আমি রান্না করলাম। তো এরপরে হচ্ছে ওরা মোংলায় গেছিলো, সেখান থেকে দই এবং মুরগির জন্য দুটো পানি পট, এরপরে হচ্ছে একটা র্যাক নিয়ে আসলো, কারণ বাচ্চাদের ছোটো ছোটো কাপড় রাখা যায় না আলনা ইয়াতে, সো যার কারণে এটা আমি আনতে বলছি। আর শ্বশুরবাড়ি এখানে আমার হচ্ছে ওই শোকেসগুলো টোলায়, মানে ওদের কাপড় চোপড় ভাঁজ করে রাখলে তো হয় না, তাই নিয়ে আসছিলো। আর ফারজানার জন্য আর আমার মেয়ের জন্য পাজামা নিয়ে আসছিলো, কারণ হচ্ছে ওদের জন্য আগের দিন যে পাজামা আনছিল সেটা আমার মেয়েটা বড় হয়ে গেছে, ফারজানাটা ছোটো। তো আস্তে আস্তে অনেক ভিডিও আপলোড হবে, কারণ আমার এখানে অনেক ভিডিও জমে গেছে। সো আস্তে আস্তে সেই ভিডিওগুলো আমি এডিট করে আপলোড করবো, যেহেতু বাচ্চাদের নিয়ে মানে এডিট করে আপলোড করতে অনেক বেশি টাফ হয়ে যায়। সো দেখি করবো আস্তে আস্তে আর কি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।